আজ 1 নভেম্বর সুন্দর স্বর্ণালী সান্ধ্যকালীন পরিবেশে আমার সবচেয়ে প্রিয় নাতি মহারাজ মাস্টার বেদাংশু মুখোপাধ্যায়, যাকে আমি ছোটবেলা থেকে বাল্যকাল হতে রাজেশ্বর আর বিলে ঠাকুর বলে ডেকে থাকি। তো তার আবার পুনরায় ইচ্ছে হলো যে নানু প্রতিদিন লাইভে আসে, তো আমার নাতি রাজেশ্বর নিজের ইচ্ছে প্রকাশ করলো। তো আমি বললাম ঠিক আছে, তুমি তোমার একটা যে কোনো ফেভারিট ইংলিশ পোয়েম বা বাংলা কবিতা বলবো না, বাংলা কবিতা বলো, আর ইংরেজি কবিতাও তুমি একটা বলতে পারো। আমি ইংলিশটা বলবো না, আমার ইংলিশ ভালো লাগে না, বাংলা আমার ফেভারিট। বাহ, তুমি বঙ্গ সন্তান, ঠিক আছে, বাংলা কবিতা দিয়েই তোমার শ্রী গণেশ হোক, শুরু হোক। তো এবার আপনাদের সামনে আমার বেদাংশু মাস্টার রাজেশ্বর বাংলা একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপনা। হ্যালো গাইস, এটা হচ্ছে আমি বেদাংশু মুখোপাধ্যায়, গৌতমের নাতি। তো আমি একটা কবিতা বলবো, সেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে এসেছে শরৎ। সেটা লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর ওটা আমি আজকে না দেখে বলছি, ঠিক আছে? এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলায়, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি 2 বেলা। আর এবার রবি ঠাকুরের ছবিটাও দেখিয়ে দিই। যখন রবি ঠাকুরকে আমরা দুজনেই প্রণাম করি। ভেরি গুড। তো আর কোনো কবিতা শোনাবে? আর কোনো মনে নেই? না, আমার আরেকটা মনে আছে, সেটা অনেক আগে। তো গাইস, আমি আরেকটা কবিতা বলতে চাই। সেটা জানো, সেটা আমি আগে বলেছিলাম, যখন হচ্ছে একটা পুজো হয়েছিল না, ওই পুজোটার নাম কি ছিল? আচ্ছা, হোয়াইট হাউসে। ঠিক আছে, ওটা জন্মাষ্টমীতে তুমি বলেছিলে। জন্মাষ্টমীতে ওই কবিতা আমার একটা লাইন ভুল হয়েছিল, তো ওটা আমি আজকে তোমাদেরকে বলছি। আমার কবিতা না ভুল হয়ে যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, 2 ধার উঁচু তার ধারু তার পাড়ি, চিক চিক করে বাড়ি কোথা নয় কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, হাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পারে আম বন টাল বন চলে, গায়ের বামন পাড়া তাই ছাড়া তলে, তিলে তিলে ছেড়ে মেয়ে নাই বার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। বাহ, ভেরি গুড, খুব ভালো। থ্যাংক ইউ ভেরি মাচ। বাই বাই। বাই বাই। এবার আমার দাদু একটা কবিতা বলবে।